কেটলি আছে আপনার 700 টাকা, 500 টাকা। টোস্টার মেশিন 500 টাকা, 218 লিটার, 10 বছর গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন। 250 লিটার ডিপ, এটা হচ্ছে 18,000 টাকা। 18,000 টাকা, এটাও 18,000 টাকা, ওয়ারেন্টি আছে 10 বছর, হচ্ছে আপনার 16,000 টাকা। স্যামসাং এর ডাবল ডোর, স্যামসাং অরিজিনালটাও দেখেন, এখানে স্টিকার আছে। 620 লিটার, 35,000 টাকা, 26,000 টাকা। মাইক্রোওভেন হচ্ছে আপনার 6,000 টাকা। সনি, এটা হচ্ছে 50 ইঞ্চি, এটা 32,000 টাকায়। 267 লিটার, 10 বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে। জেনারেল 55 ইঞ্চি, 42,000 টাকা লাস্ট। 43 ইঞ্চি 4K, এটা হচ্ছে আপনার 22,000 টাকা। স্যামসাং ডাবল ডোর, এটা হচ্ছে আপনার 560 লিটার, 30,000 টাকায় পাবেন, একদম ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড সহ আছে। স্যামসাং, এটা হচ্ছে আপনার 22,000 টাকা। এটাও স্যামসাং, এটা হচ্ছে 23,000 টাকা। 43 ইঞ্চি, এটাও 43 ইঞ্চি। সিঙ্গার, এটাও 43 ইঞ্চি, এটার দাম পড়ে 20,000 টাকা। 1 টন 35, 1.5 টন 45, আর 2 টন হচ্ছে 55,000 টাকা। আর গ্রি 1 টন হচ্ছে আপনার 47,000 টাকা। আর হায়ার যেগুলো অকশনের এগুলোর দাম কম। আর ওয়ালটন আছে 1 টন, মাত্র 25,000 টাকা। ফ্রিজের স্টেবিলাইজার মাত্র 1500 টাকা, কম 35,000 টাকা। স্যামসাং এর 30,000 টাকা। সিঙ্গারে 43 ইঞ্চি, এটার দাম পড়ে 16,000 টাকা। এটাও 43 ইঞ্চি, 16,000 টাকা। ওয়ালটন 244 লিটার, এটা হচ্ছে আপনার 30,000 টাকা। ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আর আমাদের ঠিকানা হচ্ছে পুরাতন চাঁদগাঁ থানা শরফতউলল পেট্রোল পাম্পের দক্ষিণ পাশে। এই যে এটা হলো আপনার বদদারাট হয়ে আসা আর কি, কালুরঘাট রোড। হ্যাঁ, এটা হচ্ছে কালুরঘাট রোড। আচ্ছা আচ্ছা। বদদারাট থেকে এই পাশে হলো শরফতউলল পেট্রোল পাম্প, এটা ঠিক ডান পাশে হলো আপনার অল ব্র্যান্ড ইলেকট্রনিক। আমি আরেকটা সোজা একটা ঠিকানা দিয়ে দিই, ওই যে ওয়ালটন আপনার শোরুম আছে, অথরাইজ ওয়ালটন। হ্যাঁ ওয়ালটন, এটা হচ্ছে ওয়ালটনের শোরুম। আর এদিকে হচ্ছে সিঙ্গারের শোরুম, দুইটার ঠিক মাঝখানে আমরা আছি। আচ্ছা, মাঝখান বরাবর, একদম মাঝখান বরাবর আমরা আছি। ডাবল ডোর স্যামসাং এর স্যামসাং ডাবল ডোর। লিটার আর প্রাইস একটু জানা যায়? এটার লিটার হচ্ছে আপনার 560 লিটার। 560 লিটার। এটা হচ্ছে আপনার পুরোটাই ডিপ, আর এটা হচ্ছে নরমাল। এগুলো হচ্ছে আপনার 40,000 টাকা। 40, আরো 5,000 টাকা কম। কত? 35,000। 35,000, আরো 5,000 কম, 30,000 টাকা, 30,000 টাকায় পাবেন। আর এটা হচ্ছে সিঙ্গারের না সিঙ্গারের এটা হচ্ছে সিঙ্গারের ডাবল ডোর, একদম ফ্রেশ, এগুলো আনইউজ করা, একদম ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড সহ আছে। এটা হচ্ছে আপনার ওয়ারেন্টি সহ পাবেন, কোম্পানি থেকে সবকিছু পাবেন, নতুন একদম ইউজ করা ছাড়া। এটা হচ্ছে 60,000 টাকা। 60,000 টাকা। সিঙ্গার টিভি, এটা হচ্ছে 43 ইঞ্চি, মাত্র 25,000 টাকা। 43 ইঞ্চি 25,000 টাকা, আরো 2,000 টাকা কম, 23,000 টাকা। 43 ইঞ্চি আরো 1,000 টাকা কম, 22,000 টাকায়। আর এটা হচ্ছে আপনার 50 ইঞ্চি, 50 ইঞ্চি সিঙ্গার 4K, ভয়েস কন্ট্রোল, রিমোট অপশন ব্যবহার করা যাবে। এটা হচ্ছে আপনার 50 ইঞ্চির দাম পড়বে 35,000 টাকা। আরো 5,000 টাকা কম, 30,000 টাকা। আর এটা হচ্ছে এলজি 24 ইঞ্চি, 28 ইঞ্চি, এটার দাম পড়বে 10,000। আর এটা 32 ইঞ্চি জেনারেল অ্যান্ড্রয়েড, 32 ইঞ্চি, এটা হচ্ছে আপনার 13,500 টাকা, 13,000 টাকা লাস্ট। আর এটা হচ্ছে OnePlus, আপনার এটা হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে, এই যে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, সবকিছু অফিসিয়াল পাবেন। এটা হচ্ছে 18,000 টাকা। এটা হচ্ছে গুগল অ্যান্ড্রয়েড। আর এটা হচ্ছে সিঙ্গার, এটাতে ডিসপ্লেতে কয়েকটা দাগ আছে, এটা হচ্ছে আপনার 15,000 টাকা, 43 ইঞ্চি। আর সনি স্মার্ট, এটা হচ্ছে 27,000 টাকা, 43 ইঞ্চি। আর এটা হচ্ছে সনি, এটা হচ্ছে হামিমের সনি, এটা হচ্ছে 50 ইঞ্চি, এটার দাম পড়বে আপনার 35,000 টাকা। আর 3,000 টাকা কম, 32,000 টাকায়। আর এটা হচ্ছে এমআই 27,000 টাকা। আর 3,000 টাকা কম, 24,000 টাকা, 43 ইঞ্চি এমআই 4K। আর এটা হচ্ছে জেনারেল 55 ইঞ্চি, তো 45,000 টাকা, 42,000 টাকা লাস্ট, 42,000 টাকা রাখা যাবে। এটা হচ্ছে 4K 43 ইঞ্চি আপনার জেনারেল ফ্ল্যাগ, জেনারেল 43 ইঞ্চি 4K, এটা হচ্ছে আপনার 22,000 টাকা। আর এটা হচ্ছে এলজি আপনার 4K রেজুলেশন 6 সিরিজ, এটা হচ্ছে আপনার 28,000 টাকা। আরো 2,000 টাকা কম, 26,000 টাকা। আর এটা হচ্ছে স্যামসাং, এটা হচ্ছে আপনার 22,000 টাকা। এটাও স্যামসাং, এটা হচ্ছে 23,000 টাকা, 43 ইঞ্চি, এটাও 43 ইঞ্চি। আর এটা হচ্ছে সিঙ্গার, এটাও 43 ইঞ্চি, এটার দাম পড়বে 20,000 টাকা। আর সিঙ্গার, এটা হচ্ছে আপনার 16,000 টাকা, 43 ইঞ্চি। আর ওয়ালটন এটা হচ্ছে 32 ইঞ্চি, এটার দাম পড়বে আপনার 12,000 টাকা। আর এটা হচ্ছে আপনার সিঙ্গারে 43 ইঞ্চি, এটার দাম পড়বে 16,000 টাকা।
এটাও 43 ইঞ্চি 16,000 টাকা। আর এটা হচ্ছে সিঙ্গার বেসিক, এটা হচ্ছে বেসিক, এটা সবকিছু স্ট্যান্ড সহ টেবিল স্ট্যান্ড সহ সবকিছু আছে। এটা হচ্ছে আপনার 14,000 টাকা। কত ইঞ্চি? এটা হচ্ছে 43 ইঞ্চি। স্যামসাং এর ডাবল ডোর। আচ্ছা, স্যামসাং এর ডাবল ডোর। ভিতরটা দেখেন, স্যামসাং অরিজিনালটাও দেখেন, এখানে স্টিকার আছে স্যামসাং। এগুলো হচ্ছে আপনার 620 লিটার। 620 লিটার? 620 লিটার মাত্র 50,000। 50,000 টাকায়? আরো 10,000 কম। 40,000 টাকা? আরো 5,000 কম। কত? 35,000 টাকা। 35,000 টাকা 35,000 স্যামসাং এর ডাবল ডোর অকশনের। আর এটা হচ্ছে হায়ার, এটা হচ্ছে হায়ার নন ফ্রস্ট, উপরে ডিপ, আপনি এদিক থেকে নন ফ্রস্ট। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হায়ার এর নন ফ্রস্ট, এটার দাম পড়বে আপনার 27,000 টাকা, মাত্র 27,000 টাকা। আর এটা হচ্ছে সিঙ্গার বেকো, অনেক বড় ডিপ। হ্যাঁ অনেক বড়। এটা হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। এটা হচ্ছে আপনার 35,000 টাকা। 35? আরো 5,000 কম, 30,000 টাকা। আর এগুলো হচ্ছে আপনার এলজি, এটা হচ্ছে ডিপ আর নিচে নরমাল, উপরে ডিপ নিচে নরমাল। এগুলো 30,000 টাকা। 30? আরো 4,000 টাকা কম, 26,000 টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম? গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি 5 বছর। 5 বছর? 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এগুলো একদম ইউজ করা ছাড়া ফ্রিজ। আচ্ছা, উপরে সিঙ্গারের মাইক্রোওভেন, এটা কত? এটা মাইক্রোওভেন হচ্ছে আপনার 6,000 টাকা। 6,000 টাকা? 6,000 টাকা। আর এটা হচ্ছে আপনার ওয়ালটন 22,000 টাকা। 22,000 টাকায়? 11 সিএফটি অকশনের ফ্রিজ 22,000 টাকা, নিউ অকশন। 44 লিটার, 244 লিটার ওয়ালটনের নতুন অকশনের ফ্রিজ 244 লিটার। এগুলো পড়বে আপনার 25,000 টাকা। 25,000 টাকায় ওয়ালটন। তারপর এটা হচ্ছে আপনার ইলেকট্রা, উপরে ডিপ নিচে নরমাল। এগুলো হচ্ছে 26,000 টাকা। 26,000 টাকা? 26,000 টাকা। আর এটা হচ্ছে ইলেকট্রা ছোট, ছোট ফ্যামিলির জন্য খুবই ভালো হবে। এটা হচ্ছে 19,500 টাকা। 19,500 টাকা? 19,500 টাকা। আর এটা হচ্ছে 18,000 টাকা র্যাঙ্কস এর 18,000 টাকা? 18,500 টাকা, 18,000 টাকায়। আপনি এদিক থেকে এসে ডিপটা দেখান। হ্যাঁ হ্যাঁ ভাই একটু দিয়ে করতে হবে। এটা, হ্যাঁ এটা দেখেন, এটা হচ্ছে ডিপ, উপর হচ্ছে নরমাল। এটা হচ্ছে 18,000। এটা হচ্ছে সিঙ্গার অরিজিনাল, কোনো ইউজ হয় নাই, একদম নতুন। গ্লাস, শুধু গ্লাসে একটু কেরিং এ ফাটে গেছে, এই কারণে দাম কম। এটা বাংলাদেশ থেকে? হ্যাঁ 18,000 টাকা। এটা 18,000 টাকায়? শুধুমাত্র 18,000 টাকায়, উপরে ডিপ নিচে নরমাল। 60 ডিপ 40 নরমাল। আর এটা হচ্ছে ওয়ালটন, এটা হচ্ছে আপনার 20,000 টাকা। 20,000 টাকা? 20,000 টাকায় নিচে ডিপ উপরে নরমাল। আর এটা হচ্ছে আপনার বিশনের 267 লিটার, 10 বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে, কোম্পানি থেকে পাবেন। 10 বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে? এগুলোর কোম্পানি আমার হচ্ছে 52,000 টাকা, সরি 46,800 টাকা। আর আমাদের প্রাইস হচ্ছে 33,600 টাকা। আর এটা হচ্ছে সিঙ্গার 22,000 টাকা। 22,000 টাকায়? আর এটা হচ্ছে এলজি 24,000 টাকা। 24? উপরে ডিপ নিচে নরমাল? হ্যাঁ একদম নতুন ফ্রিজ। এটা কত সিঙ্গারের? এটা হচ্ছে আপনার 22,000 টাকা। আচ্ছা, 22,000 টাকা? তাও উপরে ডিপ নিচে নরমাল। 22,000 টাকা, 24,000 টাকা। এটাও 24,000 টাকা। বেকো, তুর্কির মাল। বেকো তুর্কির প্রোডাক্ট? এগুলো তুর্কি থেকে আসা, এগুলো বাইরের মাল, শিপের মাল আর কি। 24,000 টাকা। আর ওয়ালটন এটা হচ্ছে আপনার 3X7 307 লিটার, এটার দাম হচ্ছে 33,800 টাকা। আর এটা হচ্ছে সিঙ্গার, এটা হচ্ছে 25,000 টাকা। এটা একদম নতুন, ইউজ করা ছাড়া। এটা শুধু সমস্যা হচ্ছে দরজা দুইটা 2 কালার। এটা হচ্ছে 25,000 টাকা। আর এটা হচ্ছে ওয়ালটন আপনার 360 লিটার, 360 লিটার মাত্র 25,000 টাকা। 25,000 টাকা। আর এটা হচ্ছে ওয়ালটন 31,600 টাকা, 282 লিটার। আর এটা 24,000 সিঙ্গার। হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গারের 24,000 টাকা। এগুলো হচ্ছে ইলেকট্রা, এটা হচ্ছে 22,000 টাকা। আর এটা ভীষণ 267 লিটার নন ফ্রস্ট 33,600 টাকা। আর এটা হচ্ছে স্টার 50 ইলেকট্রার মাল, স্যামসাং এর ইলেকট্রা 25,000 টাকা। তারপর আর এটা হচ্ছে ভীষণ আপনার 330 লিটার। 330 লিটার, শুধুমাত্র গ্লাসটার সমস্যার কারণে দাম কম। শোরুমের প্রাইস হচ্ছে 52,900 টাকা, আর আমাদের কাছে হচ্ছে 38,000 টাকা। 38, শুধুমাত্র 38,000 টাকা। 10 বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন। এগুলো সব 10 বছর ওয়ারেন্টি গ্যারান্টি বই সহ আছে। এটা হচ্ছে ওয়ালটন 250 লিটার, 30,500 টাকা। 30,500 টাকা। আর এটা হচ্ছে 220 লিটার ওয়ালটন
একদম নতুন, ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড সহ আছে, শুধুমাত্র 28,000 টাকায়, শুধুমাত্র 28,000 টাকা। আর এটা দেখেন, এটা হচ্ছে ওয়ালটন 244 লিটার, 244 লিটার 30,000 টাকায়। এটা হচ্ছে ওয়ালটন 244 লিটার, এটা হচ্ছে আপনার 30,000 টাকা, 30,000 টাকা। এটা হচ্ছে 282 লিটার, এটা হচ্ছে 27,000 টাকা, 27,000 টাকায়, 27,000 টাকায়। আর এটা হচ্ছে ওয়ালটন 1F3 আপনার 176 লিটার, এটা আমাদের প্রাইস হচ্ছে আপনার 25,000 টাকা। এটা আমাদের ক্যারিং এর গ্লাসের সমস্যার কারণে নতুন 10 বছর গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, এতটুকুতে প্রাইস পড়ছে আপনার 22,500 টাকা, 22,500 টাকা, 22,500 টাকা। এটা কোথাও পাবেন না, শুধুমাত্র এই সমস্যাটার কারণে নতুন প্রোডাক্ট। আর এটা হচ্ছে 2X1 223 লিটার, এটা হচ্ছে নিচে ডিপ উপরে নরমাল, এটার দাম পড়বে আপনার 28,500 টাকা। আর এটা হচ্ছে ওয়ালটন আপনার 244 লিটার 30,000 টাকায়। আর এটা হচ্ছে ভাইয়া আপনারা আপনি ওই পাশে দাঁড়ান একটু, আপনারা এটা হচ্ছে আপনার 218 লিটার, 218 লিটার হচ্ছে আপনার 29,500 টাকা, 10 বছর গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, 29,500 টাকা। আর এটা হচ্ছে আপনার 35,500 টাকায় 305 লিটার ভীষণ, এটা শোরুমের এমআরপি হচ্ছে আপনার 52,000 51,000 ওই ধরনের, আর আমাদের কাছে শুধু 35,500 টাকায় পাচ্ছেন। আর এটা হচ্ছে ওয়ালটন 223 লিটার, 223 লিটার 10 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে, নিচে ডিপ উপর নরমাল ড্রেস সিস্টেম, 28,100 টাকা, 28,000 টাকা রাখা যাবে। আর এটা হচ্ছে আপনার ওয়ালটন, এটা হচ্ছে আপনার 20,000 টাকা, এটা হচ্ছে অকশনের। আর এটা হচ্ছে ভীষণ নন ফ্রস্ট ওয়াটার ডিসপেন্সার সহ আছে, এটা তো ওয়াটার ডিসপেন্সার আছে, আপনি ঠান্ডা পানি চাইলে যে কোনো মুহূর্তে খেতে পারবেন। এটা উপরে ডিপ নিচে নরমাল, এটা 45,000 টাকা। আর এটা হচ্ছে বেভারেজ কুলার, বেভারেজ কুলার, এটা হচ্ছে এমআরপি হচ্ছে 80,000 টাকা, আমাদের কাছ থেকে নিলে 65,000 টাকায় পাবেন। আর এটা হচ্ছে ওয়ালটন 5F3 10 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহ পাবেন, এটা হচ্ছে আপনার 65,000 টাকা, আরো 5,000 টাকা কম 60,000 টাকায় পাবেন, 60,000 টাকা, 60,000 টাকায়। ডাবল ডোর কত? 35,000 টাকা। 35? হ্যাঁ, এগুলো নতুন কিনতে গেলে আপনার 2.5 লাখ টাকা গুনতে হবে, এগুলো অকশনের মাল 35,000 টাকা। আর এটা হচ্ছে ওয়ালটন 10 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, এটা হচ্ছে 55,000 টাকা, 55,000 টাকা, 55,000 টাকা। আর এটা হচ্ছে আপনার 25,000 টাকা স্যামসাং, আপনি নরমাল এবং ডিপ দুইটা দেখান, এটা হচ্ছে 25,000 টাকা। আর এটা হচ্ছে সিঙ্গারের রংধনু ফ্রিজ, এটা হচ্ছে রংধনু ফ্রিজ 18,500 টাকা। এটা হচ্ছে বেভারেজ কুলার 25,000 টাকা। যাদের দোকানের জন্য সামনে গরম আসছে, যাদের দোকানের জন্য লাগবে নিয়ে যেতে পারেন, সীমিত রেটে, এখন রেট বাড়ে নাই, আমাদের কাছে এখনো বর্তমানে 25,000 টাকায় পাবেন। আর এটা হচ্ছে আপনার 27,000 টাকা ওয়ালটন, আরো 2,000 টাকা কম, 25,000 টাকা। এটা ওয়ালটন, এটা অকশনের ফ্রিজ, এগুলো হচ্ছে আপনার 23,000 টাকা। আর এটা হচ্ছে সিঙ্গারের উপরে ডিপ নিচে নরমাল বিশাল ফ্রিজ, এগুলো হচ্ছে 26,000 টাকা। এটাও হচ্ছে সিঙ্গারের, এটাও 26,000 টাকা, এটা উপরে ডিপ নিচে নরমাল 26,000 টাকা। আর এটা হচ্ছে ওয়ালটন 2S2 মডেল, এটা হচ্ছে 26,000 টাকা। এটা হচ্ছে ওয়ালটন, এগুলো হচ্ছে আপনার 22,000 টাকা, 22,000 টাকা, 22,000 টাকা। এটাও ওয়ালটন, একটু ভাই একটু আর আমি হচ্ছে আপনার 22,000 টাকা, 22,000 টাকা, 22,000 টাকায়। এটা ওয়ালটন, এটা হচ্ছে আপনার 20,000 টাকা, শুধুমাত্র 20,000 টাকা অকশনের ফ্রিজ শেষ। ওই এটা হচ্ছে 250 লিটার ডিপ, এটা হচ্ছে 18,000 টাকা, 18,000 টাকা, এটাও 18,000 টাকা। আর এটা হচ্ছে 150 লিটার, 150 লিটার, 150 লিটার 22,000 টাকা, 22,000 টাকা ওয়ারেন্টি, ওয়ারেন্টি আছে 10 বছর, 10 বছর ওয়ারেন্টি, 10 বছর ওয়ারেন্টি। আর এটা হচ্ছে তাও ওয়ালটনের, এটা হচ্ছে আপনার 16,000 টাকা। কত লিটার? এটা হচ্ছে 130 লিটার। আর এটা হচ্ছে 150 লিটার 21,000 টাকা। এটা হচ্ছে 250 লিটার, এটা সরি এটা 200 লিটার, 200 লিটার, 200 লিটার ওয়ালটনের 10 বছর ওয়ারেন্টি গ্যারান্টি, এটা হচ্ছে আপনার 25,000 টাকা। আর এটা হচ্ছে 20,000 টাকা, এটা হচ্ছে 21,000 টাকা। সিঙ্গার মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, মাত্র 25,000 টাকা। জেনারেটর আছে 13,000 টাকা, 1.3 কিলো জেনারেটর আপনার 13,000 টাকা।
আর এটা হচ্ছে যাদের ছোটখাটো ফার্মেসির জন্য ফ্রিজ লাগবে এটা নিতে পারবেন মাত্র 10,000 টাকা। এটা হচ্ছে 7,000। আর 500 টাকা কমাই দেন না? না, এটা 7,000, এগুলো হচ্ছে 500 টাকা কম হলে 6,500 টাকা। 6,500, 6,500, 7,000 টাকা। কেটলি আছে আপনার 700 টাকা। আর এগুলো হচ্ছে 500 টাকা। টুইস্টার মেশিন, টোস্টার মেশিন 500 টাকা। ভীষণ ডিপ 150 লিটার 10 বছর ওয়ারেন্টি সহ আছে, এটা মাত্র 21,800 টাকা। আর এটা হচ্ছে ওয়ালটন 150 লিটার 20,000 টাকা। আর এটা হচ্ছে সিঙ্গারের 150 লিটার মাত্র 20,000 টাকা। এটা হচ্ছে ওয়ালটন গ্লাস ডোর 150 লিটার 23,000 টাকা। আর বিশনের আইসক্রিম ফ্রিজ 10 বছর ওয়ারেন্টি গ্যারান্টি সহ 22,000 টাকা। আর এটা হচ্ছে এয়ার কুলার আছে আপনাদের, ফ্রিজ যা লাগবে 250 লিটার থেকে 200 লিটার সবকিছু পাওয়া যাবে। এসি আছে 2 টন। আর হায়ারের আছে 1.5 টন, 1 টন। গ্রি আছে আপনার 1 টন। প্রাইস হচ্ছে এগুলো হচ্ছে আপনার 35, 45, 55। 1 টন 35, 1.5 টন 45, আর 2 টন হচ্ছে 55,000 টাকা। আর গ্রি 1 টন হচ্ছে আপনার 47,000 টাকা। আর হায়ার যেগুলো অপশনের এগুলোর দাম কম। আর ওয়ালটন আছে 1 টন মাত্র 25,000 টাকা। আর স্টেবিলাইজার আমাদের 1500 টাকা। ফ্রিজের স্টেবিলাইজার মাত্র 1500 টাকা। আচ্ছা, ডাবল ডোর আপনার পাশে? ডাবল ডোর এটা হচ্ছে আপনার 563 লিটার, এটা হচ্ছে আপনার 40,000 টাকা। আরো 5,000 টাকা কম, 35,000 টাকা। আর এটা হচ্ছে স্যামসাং এর 30,000 টাকা। 32 ইঞ্চি 43 ইঞ্চি আছে, এটা হচ্ছে আপনার 26,000 টাকা। 26,000। আর আমাদের ইন্ডিয়ান স্টেবিলাইজার আছে, এখানে দেখেন ইন্ডিয়ান স্টেবিলাইজার আছে, এগুলো হচ্ছে 3,000 টাকা করে পার পিস। 3,000 টাকা ইন্ডিয়ান স্টেবিলাইজার।